আজকে আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব উচ্ছের চাটনি। উচ্ছের চাটনি খেতে খুব ভালো হয়। যাদের সুগার আছে তাদের পক্ষে তো খুবই ভালো। সবসময় একরকম ভাজা তরকারি তো ভালো লাগে না, মাঝে মাঝে অন্য কিছু বানিয়ে খেতে হয়। চাটনিটা খুবই ভালো। এই চাটনি, উচ্ছের চাটনি বানাতে আমার লাগবে কাঁচা লঙ্কা, একটু গুড় নিয়েছি, চিনি দিতে হয়, সেটা দিচ্ছি না, গুড়ে কোনো ক্ষতি নেই। এখানে একটু আমচুর পাউডার দিতে হয়, আবার আমচুর পাউডার নেই, তার জন্য আমি এটা তেঁতুল গুলে একটু জল করেছি, তেঁতুলের জল। আর এখানে আমি সামান্য মশলা নিয়েছি, এইখানে হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর একটু জিরে গুঁড়ো। আর আমি এইখানে একটু জিরে, যেহেতু চাটনি হচ্ছে উস্তের চাটনি, যে জিরে আর সর্ষে নিয়েছি। এখন আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াই তেল একটু বেশি লাগবে। তেল দেখো আমি দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি এখন জিরে আর সর্ষে। জিরে সর্ষেটা আমার হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমি যে উচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে নিলে যে তিতো ভাব থাকে, তিতো ভাবটা কেটে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরে আর শুকনো লঙ্কা পাউডার আছে, একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। খেতে খুব ভালো লাগে চাটনি। এখন আমি দিয়ে দিচ্ছি গুড়, দিয়ে দিচ্ছি। এখানে চিনিও ব্যবহার করা যায়। আর আমার আমচুর পাউডারটা ছিল না, তাই আমি তেঁতুল একটু জল করে নিয়েছি, সেটা দিচ্ছি। আমি একটু ঢেকে দেবো। আমি এখন ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি। আমি
দেখো কালারটাও কি সুন্দর আসছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। দেখো সুন্দর গলে গেছে আমার উস্তে। এভাবে নামিয়েও নেওয়া যায় যদি মিক্সচার থাকে। আমার যেহেতু মিক্সচার নেই তার জন্য আমি এরকম করেই করছি। ভাতের সঙ্গে রুটির সঙ্গেও ভালো লাগে, এটা তিতো লাগে না। আমি যেহেতু সিদ্ধ করে নিয়েছিলাম তিতো ভাবটা চলে গেছে। একটু গুড় দিয়েছিলাম, তার জন্য তিতো ভাবটা যদি থাকে একটু তিতো ভাব কম হয়ে যায়। যেহেতু তিতো এখানে থাকবে না, আমি সিদ্ধ করে নিয়েছিলাম। দেখো আমার সুন্দর একটা কালার আসছে, কি সুন্দর একটা, খেতেও দুর্দান্ত হয় এটা। তোমরা অবশ্যই বানিয়ে খাবা। আর আমার এই নতুন রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, রুটি রান্না, অবশ্যই একটা লাইক করবেন আর পুরো আমার ভিডিওটা দেখবেন। দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, সুন্দর গলে গেছে। দেখুন কালারটা আসছে, জাস্ট সুন্দর একটা কালার আসছে। দেখো আমার সুন্দর হয়ে গেছে, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার একটু দানা দানা মতন আছে, যেহেতু আমি মিক্সচারে পিষাই করে নিয়ে নিই। দেখতে পাচ্ছ, দেখতে কি সুন্দর লাগছে। যে নতুন রেসিপি হচ্ছে উস্তের চাটনি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এইভাবে তোমরা ঘরে বানিয়ে খাবেন, দুর্দান্ত খেতে হয়। আমি চাটনি বানানোর জন্য সামান্য উপকরণ নিয়েছিলাম, সর্ষে জিরে সম্বরা দিয়েছি, আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো ছিল, হলুদ লবণ, এটা সব সবজিতেই লাগে। আর একটু সামান্য জিরে গুঁড়ো দিয়েছিলাম। আমচুর পাউডার দিতে হয়, আমচুর পাউডার ছিল না, তার জন্য আমি তেঁতুল জল করে নিয়েছিলাম, সেটা একটু দিয়েছি, আর একটু গুড় দিয়েছি। গুড়টা দিলে কি হয়, তিতো ভাবটা যেহেতু থাকে একটু কম হয়ে যায়। আর আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগে,
খুব সুন্দর খেতে হয়, যাদের সুগার আছে তাদের পক্ষে তো খুবই ভালো, আর খেতেও খুব সুন্দর লাগে খেতে। এই রান্নাটা সবসময় তো একরকম রান্না খেতে ভালো লাগে না, তার জন্য মাঝে মাঝে একটু অন্যরকম করেও রান্না করে খেতে হয়। খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে খেতে এই রেসিপিটা, রান্নাটা এত ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন।